माई डियर स्टूडेंट्स आशा करछि तोमरा सुस्थ आछो एबं मन दिए पढ़ाशोना करछो। तो देखो आज के भिडियो दीते एकटू देरी हो गेल, आज के छुटिर दिन। आज के भेबेछिलाम तोमादेर आरो एकटी भिडियो देब, तो निजेस्व काजेर जोन्नो आज के दीते पारिनी। आई एम एक्सट्रीमलि सरि। तो आजकेर भिडियोते आमी एशियाटिक सोसाइटिर एकटा आपडेट देब, खूब गुरुत्वपूर्ण आपडेट। सेटा होच्छे तोमरा टियार 1 एर परीक्षा दिएछिले गत रविवार। तो तुम्हादेर टियार 1 एर परीक्षार फल प्रकाश होयेछे। जारा सिलेक्टेड होयेछो तादेरके डेस्क्रिप्टिव परीक्षा दीते हबे टियार 2। तो टियार 2 परीक्षा 7 तारिखे अर्थात आगामी सप्ताहे तोमरा एडमिट कार्ड कबे थेके पाबे, साथे टियार 2 परीक्षार तोमादेर सिलेबास कि आछे, टियार 2 परीक्षार सिलेबास एबं तार साथे एकटा संक्षिप्त साजेशन। तोमरा जानो जे चाकरिर परीक्षाय साजेशन হয় না, তবুও আমার অভিজ্ঞতা থেকে যেরকমটা আমি মনে করেছি তোমাদেরকে একটু বলবো, সেরকম তোমরা এই এক সপ্তাহে একটু দেখে যাবে। তো পুরো ভিডিওটা গুরুত্বপূর্ণ, তোমরা সাথে থাকো, স্কিপ করবে না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করছি। এই হচ্ছে এশিয়াটিক সোসাইটির যারা তোমরা সিলেক্টেড হয়েছো তাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার দিয়ে দিয়েছে। তোমরা আমি একটু স্লো ডাউন করছি, তোমরা একটু দেখে নাও। আমি একটু স্লো ডাউন করছি, স্লো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। তোমরা ওয়েবসাইট থেকেও দেখে নিতে পারবে। আমি এটার আর লিঙ্ক দিলাম না, অন্যান্য জিনিসের লিঙ্ক দিতে হবে। তো এই হচ্ছে রেজাল্ট। এই 39 জনের নাম তুলেছে। এদেরকে বলা হয়েছে 40 মার্কের ডেসক্রিপটিভ হবে ইংলিশের ওপরে, যেখানে এসে থাকবে আর লেটার রাইটিং থাকবে। পরীক্ষা 7 তারিখে যেরকমটা বলে দিলাম, দুপুর 12টা থেকে 1টা অবধি 60 মিনিটের পরীক্ষা, 40 নাম্বারের। এক্সামিনেশন সেন্টার হচ্ছে আচার্য জগদীশচন্দ্র বোস কলেজ। এখানে অ্যাড্রেসও লিখে দিয়েছে, অ্যাড্রেসটা তোমরা একবার দেখে নাও। আর অ্যাডমিট কার্ড কিন্তু তোমরা ওয়েবসাইট থেকে গিয়ে ডাউনলোড করতে পারবে না, তোমাদের রেজিস্টার্ড ইমেল অ্যাড্রেসে কিন্তু এটা পাঠানো হবে। আর ডিটেইলড কমিউনিকেশন উইল বি মেড টু দ্য অ্যাফোরসেড ক্যান্ডিডেটস টু দেয়ার রেজিস্টার্ড ইমেল আইডি। তো চলো এবারে আমি তোমাদের একটু সাজেশনটা বলে দিচ্ছি, তোমরা একটুখানি শুনে নাও। দেখো প্যারাগ্রাফ বলছি তোমাদের, যেটা এসে অ্যান্ড লেটার রাইটিং। তো এসের মেইনলি যেগুলো পড়বে সেটা হচ্ছে তোমার কোভিড রিলেটেড কিছু পড়ে যাবে, যেরকম কোভিডের ভ্যাকসিনেশন, মাস ভ্যাকসিনেশন যেটা হয়েছে, ইম্প্যাক্ট অফ কোভিড-19, আউটব্রেক অফ 4th ওয়েভ এবং থ্রেটস অফ 4th ওয়েভ, এটা দেখে যাবে। তার সাথে যেটা দেখবে সেটা হচ্ছে কাতার ওয়ার্ল্ড কাপ 2022 দেখে যাবে, প্লাস্টিক ব্যান, তারপরে নির্মল বিদ্যালয় উইক। তোমাদের আবারও বলছি এটা কিন্তু ক্লাস 8 স্ট্যান্ডার্ডের এই পরীক্ষাটা, তার মানে তোমরা কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যে প্যারাগ্রাফগুলো আছে সেগুলো দেখে যাবে। টিচার্স ডে দেখে যেতে পারো, সাইক্লোনিক স্টর্ম দেখে যেতে পারো, ইয়াস, ফনি, আমফান, এগুলো দেখে যাবে। তারপরে অনলাইন স্টাডিজ খুব ইম্পর্টেন্ট, ব্লাড ডোনেশন ক্যাম্প একটা চলে আসতে পারে, এরকম ধরনের জিনিস। বিখ্যাত কোনো ব্যক্তির ওপরে তোমাদের আসতে পারে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর খুব ইম্পর্টেন্ট, দেখে যেতে পারো। অক্সিজেন ক্রাইসিস ডিউরিং কোভিড-19 দেখে যেতে পারো। এরকম কিছু জিনিস তোমরা দেখে যেতে পারো। কিছু রিফ্লেকটিভ এসেও দেখে যেতে পারো, যেরকম অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি, পলিউশনের ওপরে দেখে যেতে পারো, গ্লোবাল ওয়ার্মিং দেখে যেতে পারো, এগুলো তোমরা দেখে যেতে পারো। আর লেটারের মধ্যে থেকে তোমরা যেগুলো দেখবে সেটা হচ্ছে, আমি তোমাদের যেরকমটা বলছি যে এডিটোরিয়াল লেটার খুবই ইম্পর্টেন্ট। এডিটোরিয়াল লেটার দেখে যাবে। আমি তোমাদের এডিটোরিয়াল লেটারের ফরম্যাট তোমাদের দেখিয়ে দিচ্ছি। এডিটোরিয়াল লেটারের আচ্ছা আরেকটা জিনিস বলি, প্যারাগ্রাফের ক্ষেত্রে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান আমি তোমাদের পিডিএফ দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিয়ে নেবে। আচ্ছা লেটার রাইটিংয়ের ওপরে তোমার এডিটরের কাছে চিঠি ফরম্যাট আমি দিয়ে দেবো আজকে, ডেসক্রিপশানে গিয়ে তোমরা পিডিএফটা নিয়ে নেবে। আর লেটার টু দ্য হেডমাস্টার বা প্রিন্সিপাল ছুটির জন্যে, হ্যাঁ, ফর গ্র্যান্টিং লিভ, বা তুমি যেখানে চাকরি করো সেখানকার যে তোমার ডিরেক্টর আছে বা যে মালিক আছে তার কাছে চিঠি লেখা ছুটির জন্যে,
এই ধরনের জিনিস, অর্থাৎ অফিসিয়াল লেটারই বেশি ইম্পর্টেন্ট। তো চলো এবারে আমরা, তো দেখো এটা হচ্ছে ফর্মাল লেটার বা অফিসিয়াল লেটার। রাইট আ লেটার টু দ্য মিউনিসিপ্যাল কর্পোরেশন অফ ইউর সিটি কমপ্লেনিং অ্যাবাউট দ্য ইনস্যানিটারি কন্ডিশন অফ ইউর লোকালিটি। প্রথমে নিজের নাম অ্যাড্রেস দেবে, তারপরে মিউনিসিপ্যালিটির যাকে অ্যাড্রেস করছো তার নাম দেবে, তার কী পদ, কমিশনারের কাছে। সাবজেক্ট লিখতে হয়। তো দেখো যে কোনো চিঠিরই কিন্তু এই ব্লু কালারের এটা কিন্তু কমন, এটা তোমরা লিখবে। তারপরে যে চিঠি লিখছো এই যে ব্ল্যাক পোর্শনটা, এটা হচ্ছে যে চিঠি লিখছো সেই ক্ষেত্রে তোমাদের এই ব্ল্যাক পোর্শনটা চেঞ্জ করতে হবে। আমি এটা আর পড়লাম না, তোমরা পিডিএফ দেখে নেবে। আর আবার দেখো একদম নিচে স্যালিউটেশন, এইটাও কিন্তু তোমাদের শেষে এই যে ব্লু কালারের এটাও কিন্তু সব চিঠির জন্যে কমন। তো এটা হচ্ছে তোমার একটা ফর্মাল লেটার দেখালাম, লেটার টু দ্য মিউনিসিপ্যাল কর্পোরেশন এটা। এরপরে চলো আমরা দেখব লেটার টু দ্য এডিটর। তো এই দেখো লেটার টু দ্য এডিটরের ফরম্যাট। রাইট আ লেটার টু দ্য এডিটর অফ ইংলিশ ডেইলি অ্যাবাউট রেকলেস ড্রাইভিং। তো রেকলেস ড্রাইভিংয়ের জন্যে অর্থাৎ বেপরোয়া গাড়ি চালানো, তো প্রথমে লিখতে হয় টু দ্য এডিটর। যে কোনো একটা পেপারের নাম দিতে পারো, দ্য টেলিগ্রাফ বা দ্য স্টেটসম্যান। আমি স্টেটসম্যান দিয়েছি, কলকাতা 1। এক্ষেত্রে দেখো নীল রঙের যেটা সেটা কিন্তু সমস্ত চিঠির ক্ষেত্রেই সেম, ঠিক আছে, যেটাই তোমার আসুক। ধরো তোমাকে দিল যে রাইট আ লেটার টু দ্য এডিটর অফ দ্য নিউজ পেপার অ্যাবাউট ইনডিসক্রিমিনেট ইউজ অফ মাইক্রোফোনস ডিউরিং ডিফারেন্ট অকেশন, মানে বিভিন্ন পুজোর সময় যে জোরে জোরে মাইক বাজায় সেই জন্যে। তো সেই ক্ষেত্রে কিন্তু পুরো ব্যাপারটাই সেম থাকবে এখান থেকে এত অবধি। তারপরে অ্যাবাউট থেকে এটা যেহেতু রেকলেস ড্রাইভিং, আমরা লিখবো এখানে অ্যাবাউট ইনডিসক্রিমিনেট ইউজ অফ মাইক্রোফোনস ইন আওয়ার লোকালিটি, এটা লিখব। তারপরে এই যে ব্ল্যাক পোর্শনটা এটা কিন্তু চেঞ্জ করতে হবে। এটা যে চিঠি লিখবে সেই চিঠির বক্তব্য লিখতে হবে। আর সব চিঠির ক্ষেত্রেই এই লাস্ট পোর্শনটা সেম। সো আই হোপ দ্য গভর্নমেন্ট শুড টেক সাম লিগাল অ্যাকশনস টু স্টপ দিস টেরিবল সিচুয়েশন। A strong editorial from your mighty pen will go a long way in solving this problem. এই চিঠিটা দেখো, এই চিঠিটা লিখে কিন্তু অনেকেই অনেক ভালো নাম্বার পেয়েছে। এটা হচ্ছে ফরম্যাট। দেখো এইটাই যে আসবে রেকলেস ড্রাইভিং এটা কিন্তু কোনো মানে নেই, এটা অন্য ফরম্যাটেও দিতে পারে, যেরকম ইনডিসক্রিমিনেট ইউজ অফ মাইক্রোফোন বললাম এটাও চলে আসতে পারে। তারপরে তোমার রাইট আ লেটার টু দ্য ইংলিশ ডেইলি অ্যাবাউট সোরিং প্রাইসেস অফ এসেন্সিয়াল কমোডিটিস এটাও চলে আসতে পারে। আচ্ছা, এরপরে আমি দেখাবো আরেকটি ইম্পর্টেন্ট তোমার প্যারাগ্রাফ, সেটারও কিন্তু তোমাদের পিডিএফ থাকবে। সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান, ঠিক আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই প্যারাগ্রাফটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নেবে। দেখো তোমরা 9-10 বই থেকে তোমরা এগুলোকে দেখে নেবে, ডিফারেন্ট যে প্যারাগ্রাফস আছে। এটার কোয়ালিফিকেশান যেহেতু 8, তোমরা মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যেগুলো বই আছে সেখান থেকে তোমরা দেখে যাবে। আবারও বলছি 40 নম্বরের পরীক্ষা, 20 নম্বরের চিঠি আসবে, 20 নম্বরের প্যারাগ্রাফ বা 25 নম্বরের 25 নম্বরের এসে, প্যারাগ্রাফ না এসে। এসে মানে একটু ডেসক্রিপটিভ লিখতে হবে তোমাকে, মিনিমাম 300 শব্দ, আর 15 নম্বরের চিঠি। তো এই সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যান এটাও কিন্তু তোমরা দেখে যাবে। তো আজকের মতন এই পর্যন্ত। তোমাদের কোনো রকম কিছু কোয়ারিজ থাকলে তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো, আমি উত্তর দেবার চেষ্টা করব। আর বেস্ট অফ লাক, তোমরা এই 1 সপ্তাহ পড়তে থাকো। তো চলো আজকের মতন এই পর্যন্ত।